আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি শহীদুল হক বাপ্পি হাজারি দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো। আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, পাশাপাশি অনেক ইনকিউবেটর প্রতিষ্ঠান প্রশ্ন করেছেন যে বাপ্পি ভাই, আপনারা বড় ইনকিউবেটরের ক্ষেত্রে কিভাবে ফ্লোরগুলো করে থাকেন। তো আজকে দেখাতে যাচ্ছি আমাদের এই ইনকিউবেটর। এটি হচ্ছে 19,200 ডিম ধারণ ক্ষমতা বা 38,400 বা 57,600 একই পদ্ধতিতে আমরা এটি করে থাকি। এর মেঝেতে দেখতে পাচ্ছেন সিমেন্ট করা হয়েছে। এটিকে সিমেন্ট করার পর পেছন সাইডে অনেকে মনে করেন যে 14 ওয়ার্ডের মোটর দিয়ে এটি ঘোরানো সম্ভব। এটি কখনোই 14 ওয়ার্ডের মোটর দিয়ে ঘোরানো সম্ভব নয়। এটি রোবাস্ট গিয়ার ড্রাইভেন মোটর দিয়ে করা। এক কথায় 2 থেকে 4 জন সুস্থ সবল মানুষকে এটি ঘুরিয়ে ফেলতে পারবে। এরপরে আমরা এটির মেঝেতে রেল লাইনের মতো করে থাকি। অনেক ক্ষেত্রে আমরা রেল লাইনগুলো করি না। তো ভিতরে দেখতে পাচ্ছেন খুব ভালো মানের আল্ট্রাসনিক, যদিও বর্তমানে আমরা এগুলো স্প্রেগুলো সিস্টেম ইউজ করে থাকি, ওয়াটার স্প্রে সিস্টেম। তো এরপরে আমাদের এই আন্তর্জাতিক বডির ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, দরজাগুলো খুলে যাচ্ছে, নিজে নিজে খুলে যাচ্ছে। এটি আসলে আমরা একটি পদ্ধতি করেছি যে অটোমেটিক দরজাটি খুলে যাবে। এই প্রযুক্তিটি বা এই পদ্ধতিটি আমরা নতুন করেছি। তো এটি কেমন, এর সফলতা কতটুকুন ভালো হবে এটি আমরা আসলে বর্তমানে বলতে পারছি না। তো এখানে যে ট্রলিগুলো দেখছেন, এই ট্রলিগুলোতে প্রতিটি ট্রলিতে 4,800 করে ডিম ঢোকে। অর্থাৎ পৃথিবীর এ ক্লাস ইনকিউবেটরগুলো, যেগুলো খ্যাতনামা কোম্পানি বা নাম করা, যেমন পিটারসাইম, ওয়ার্ল্ড লিডার ইনকিউবেটর পিটারসাইম, ফাঙ্কি, ডাঙ্কি, জিক্সমাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, এই জাতীয় ইনকিউবেটরগুলো 4,800 করে ডিমের ট্রলিগুলো করে। এতে ডিমগুলো খুব সহজে ট্রলির সাহায্যে বের করা যায় বা ঢোকানো যায়। তো আমরা সেই প্রযুক্তিটি করেছি। বাংলাদেশে আমরা 19,200, 38,400, 57,600 বিভিন্ন সাইজের ইনকিউবেটরগুলো করে থাকি। আমরা বর্তমানে খুব ভালো মানের স্প্রে ইউজ করি, যেটাই যতই শীতের প্রভাব পড়ুক না কেন এটি আর্দ্রতা উঠিয়ে নিতে পারে। তো আজকের ভিডিওটি যারা ইনকিউবেটর করছেন বা বড় বড় খামারি ভাই যারা জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে এটি দেখানো। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা 19,200 বা 38,400 বা 57,600 ডিমের ফ্লোরে কিভাবে ইনকিউবেটরের ফ্লোরটি আমরা করে থাকি সেই সম্বন্ধে ন্যূনতম কিছু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। 1997 সাল থেকে আমরা দীর্ঘ বছরের অভিজ্ঞতার আলোকে প্রস্তুত করছি নিজস্ব কারখানায় আধুনিক ইনকিউবেটর কন্ট্রোলার। ক্রেতা সামান্য ইলেকট্রনিক্স জ্ঞান থাকলে তিনি প্রায় 90% নিজের ইনকিউবেটর সমস্যা সমাধান করতে পারবে। পাশাপাশি আমাদের অনলাইন সাপোর্ট এবং ম্যানুয়াল দেখেও উনি মেরামত করতে পারবেন। বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকবে। সার্কিটটি মেরামত করার পর জাস্ট অফ করে দিলেই ইনকিউবেটর আগের মতো চলতে থাকবে। রোবোটিক ডাম্পার ফ্যান, যাহা অটোমেটিক ভাবে 12টি মোডে চালু বা বন্ধ হয়ে অত্যধিক গরমে আপনার মেশিনের তাপমাত্রা প্রায় 95% এবং আর্দ্রতা 75% নিয়ন্ত্রণ করতে পারে। ফলে আপনি পাচ্ছেন সুস্থ সবল ও মানসম্মত বাচ্চা। যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না, সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপ্পি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারি না।
বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। আমরা সর্বনিম্ন 80 ডিম থেকে শুরু করে 1,15,200 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো করছি। আর আমাদের ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারস্যাম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের স্যাটার এবং হ্যাচার। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা খুব সহজেই আমাদের ওয়েবসাইট লিংক পেয়ে যাবেন, যেখানে ক্লিক করলে আপনারা অনায়াসে আমাদের ইনকিউবেটরের পাশাপাশি সকল প্রকার পণ্যের মূল্য তালিকা পেয়ে যাবেন, যেমন চাইনিজ পোল্ট্রি নিপল ডিঙ্কার্স, জাম্বো ডিঙ্কার্স, প্যান ফিডার্স, হট ডিপ গ্যালভানাইজড, লেয়ার ও ব্রয়লার কেস, কমপ্লিট পোল্ট্রি কন্ট্রোল হাউস, গবাদি পশুর মিক্সড কুলিং সিস্টেমগুলো। প্রতিটি পণ্যের মূল্য আলাপে কিছুটা কম বেশি করা যাবে। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।